আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আপনারা সকলে আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। ইনশাল্লাহ আমি আল্লাহর অশেষ রহমতে আমিও। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটা ইন্টারেস্টিং হবে। কারণ কি, আজকের ভিডিওটা ইন্টারেস্টিং হওয়ার কারণ যে আমাদের গ্রামে আবারও বর্ষার পানি চলে এসেছে। জি হ্যাঁ, আপনারা সকলে ঠিকই শুনেছেন। আমাদের গ্রামে মানে আগের মতো ততটা পানি আসে নাই, মূলত পানি এসেছে কিন্তু খুবই কম। তো যাই হোক, আমি ভাবলাম আপনাদের একটু সেই ভিউটা দেখিয়ে দিলাম আর কি। সো যাই হোক ভিউয়ার্স, আমি আর বেশি কথা বাড়াতে চাচ্ছি না। আমি মোহাম্মদ রিফাত ইসলাম, ব্যাক টু ভিলেজ এন্ড অ্যানাদার মাই নিউ ব্লগ এন্ড দ্য ভিডিও। সো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমি মূলত একটা চাষের জমিতে মূলত আছি, আর সেই জমির আইল আর কি দেখতে পাচ্ছেন কি পরিমাণ কাদা। সো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন মূলত আবার যেহেতু বন্যার পানি আসতেছে, সো একটু দেখিয়ে দেই। মূলত এই যে দেখতে পাচ্ছেন, এই যে বন্যা মানে ততটা পানি আসে নাই, মানে হাঁটু পানিরও নিচে, ঠিক আছে। দেখে মনে হচ্ছে কত পানি এসেছে। যে যাই হোক, আমি একটু ভাবলাম একটু সামনের দিকটা যে একটু আপনাদের একটু দেখাই। সো আমি একটু সামনের দিকে যাই। এই দেখুন ওইদিকে ফুটবল খেলা হচ্ছে। ফুটবল খেলা নিয়ে একটা ভিডিও আপলোড করছি, আপনার ছেলে আমার ইউটিউবে যে দেখে আসতে পারেন। সো আমি সেই ভিডিওর থাম্বনেল দেখিয়ে দিলাম এবং সেই ভিডিওর লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ইনশাল্লাহ আপনারা যে ঘুরে আসতে পারেন। ও সো ভিউয়ার্স দেখাই, এই দেখুন কি পরিমাণ পানি আর কি। এই দেখুন মানে মনে হচ্ছে যে কত পানি, আপনারা দেখেই বুঝতে পারছেন যে হাঁটু পানিরও প্রায় নিচে। কারণ মূলত একবার গেছে আবার এসেছে পানি, তাই আর কি বেশি পানি আর কি হয়নি। তো যাই হোক, এই দেখুন আমন ধান আর কি, আমন ধান। এই যে আমাদের আঞ্চলিক ভাষায় মূলত আমন ধান বলা হয়। এখন মূলত বিকাল টাইম, দেখতেই পারতেছেন। এই বিকাল টাইমে আমি একটু ভিডিও শ্যুট নিলাম আর কি। ভাবলাম একটু গ্রামের এত সুন্দর একটা ভিউ আমি একটু আপনাদের দেখিয়ে দেই আর কি। যাই হোক, তো এই দেখুন কি পরিমাণ পানি। আমন ধানে মূলত পানি হলে মূলত সবচেয়ে বেশি ভালো হয়। সো ভিউয়ার্স থাক, আজকের ভিডিওটা এতটুকুই। দেখা হবে আবার পরবর্তী কোনো ব্লগে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।